রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন হাঁচি দিলে আলহামদুলিল্লাহ বলতে এবং মুখ ঢাকতে। আজকের আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলছে হাঁচির সময় মুখ ঢেকে না রাখলে লক্ষ লক্ষ জীবাণু বাতাসে ছড়িয়ে পড়ে এবং অন্য মানুষের শরীরে সংক্রমণ ঘটাতে পারে। অথচ 1450 বছর আগে যখন কোনো আধুনিক মেডিকেল গবেষণা ছিল না, তখনই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়ে দিয়েছেন হাঁচির আদব এবং স্বাস্থ্যবিধি। সুবহানাল্লাহ! ইসলামের প্রতিটি সুন্নার মধ্যেই লুকিয়ে আছে মানুষের কল্যাণ ও সুরক্ষা।